আমার কিছু করার নেই কুমার। মহারাজের আদেশ, তোমাকে রাজপ্রাসাদের বাইরে যেতে দেওয়া যাবে না। তোমায় তো আমি আগেই বলেছি, তুমি যার কাছে যেতে চাইছো, যার কথা ভাবছো, সে ভালো আছে, সুখে আছে। এক থলি মোহর পেয়ে সে তোমাকে ভুলে গেছে। কিন্তু খুড়োমশাই, সত্যিটা যে আমি তার মুখ থেকে জানতে চাই। রাজ আদেশে বল প্রয়োগ করতে আমায় বাধ্য করো না কুমার। চলো, রাজপ্রাসাদে ফিরে চলো। ওই বিষয় আশায় ধন সম্পত্তি রাজত্ব কিচ্ছু আমার চাই না সাগরিকা। আমি শুধু চাই তোমাকে, শুধু তোমাকে। তুমি কি বুঝতে পারো না আমার ঠিক কতটা যন্ত্রণা হয়? নাকি বুঝো না বোঝার ভান করো তুমি? আপনি আমায় ভুল বুঝছেন জাদুকর। আমি তো আপনারই, আর চিরকাল আমি শুধু আপনারই থাকবো। যদি তাই হয় তাহলে এই বিবাহ কেন করছো তুমি? ছল। ছল? হ্যাঁ জাদুকর, ছল। বহুদিন ধরে সমুদ্রগড় নক্ষত্রগড়ের করদ রাজ্য, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। বহুদিন ধরে এই একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, আর আজ সেই সুযোগ আমার কাছে এসেছে। বিশ্বাস করুন, শুধুমাত্র এই নক্ষত্রগড়কে নিজের হাতের মুঠোয় আনার জন্য আমি এই বিয়ে করছি। আমি হব নক্ষত্রগড়ের একচ্ছত্র সম্রাজ্ঞী। তারপর? তারপর তারপর আপনি যা চাইবেন ঠিক তাই হবে। শুধু একবারই বিয়েটা হয়ে যেতে দিন। তোমাকে আমি ভালোবাসি সাগরিকা, আর ভালোবাসাতে ঠিক ভুল বলে কিচ্ছু হয় না। তাই এই বিবাহ আমি কোনো মতেই হতে দেব না, কিছুতেই না। আর তার জন্য যদি নক্ষত্রগড়ের যুবরাজকে চিরকালের জন্য সরিয়ে দিতে হয়, তাও আমি দিতে রাজি।
দিঘির ওপারে জল সইতে এসেছে কেউ? কাল যুবরাজ সামন্তকের বিবাহ অনুষ্ঠান। আপনাদের সকলের দায়িত্ব কাল যেন এই মেয়েটি বাড়ি থেকে কোথাও না বের। এই প্রদীপ তবে রাজবাড়ির? ভালো হোক সকলের, ভালো হোক। পারলে আমায় ক্ষমা করে দিও সুধা। জানি না সত্যি তুমি মোহর পেয়ে আমায় ভুলে গেছো কিনা। চিরকালের মতো সারা জীবনের জন্য আমি যে তোমার কাছে অপরাধী হয়ে থাকলাম সুধা। রাজধর্ম পালন করতে গিয়ে ভালোবাসা থেকে বিচ্যুত হয়েছি। চোখ রেখেছি তোমাকে দেওয়া কথা আমি আর রাখতে পারলাম না সুধা। ক্ষমা করো আমায়। মনে আমি বন্দী, অগভীর গোপন আমি পরাধীন। খুঁজে ফেরে মন কিন্তু কিন্তু এই সিদ্ধান্তে আমার কোনো হাত নেই সুধা, আমার কোনো হাত নেই। বিশ্বাস করো, আমার কাছে আর কোনো উপায় ছিল না, কোনো উপায় ছিল না আমার কাছে, কোনো উপায় ছিল না। বেলা বাড়ার আগে মিষ্টিটা গড়ে নি। না না, আর দেরি করে লাভ নেই। যুবরাজের বিয়ে, আজ যুবরাজের বিয়ে, আমাদের সবার নেমন্তন্ন, যুবরাজের বিয়ে। ইসরে, খেয়ালি করি। আবার আবার হাত পড়ালি হতভাগী। হেলা বলি, কত ছল করবি তুই নিজের সাথে? কত নিজেকে ঠকাবি মাগো, কত ঠকাবি? এই নাকি তুই একা একা বাঁচবি?
এত আড়ম্বর সব মিথ্যে লাগছে, সব মিথ্যে। জীবন আমার কি পরীক্ষা নিচ্ছে সুধা, সুধা। তাহলে শেষমেশ সামন্তক এ বিয়েতে রাজি হলো? বলো দিদি। রাজি তো ওকে হতেই হতো বোন। আর আমাদের সামন্তক তেমন ছেলে নয় যে আমাদের কথা অগ্রাহ্য করে ও কিছু করবে। হয়তো ওর মনে একটু কষ্ট হয়েছে, তাছাড়া আমাদের তো আর কোনো উপায় ছিল না বোন। ওকে বাঁচানোর জন্য এটুকু কষ্ট ওকে দিতেই হলো। কই গো, গায়ে হলুদের বাটিটা দাও। দাদার গায়ে হলুদ লাগিয়ে সেই হলুদ নিয়ে তো আমাকে রাজকুমারী সাগরিকার কাছে যেতে হবে, তাই তো? সেখানে তো সবাই অপেক্ষা করছে। দেখি দেখি দাদা ভাই, দেখি না। উফ, কি হলো, একটু হাসো দাদা ভাই, হাসো। যাচ্ছি তো। দাদু ভাই, আমি দাদু ভাইয়ের সাথে একান্তে কিছু কথা বলতে চাই, তাই তোমরা আমি জানি তুই ওই গ্রামের মেয়েটাকে ভালোবেসে ফেলেছিস, কিন্তু রাজার কর্তব্য যে ভালোবাসার চাইতে অনেক অনেক বড়। রাজ পরিবারের ঐতিহ্যের ওজন যে ভালোবাসার চাইতে অনেক অনেক বেশি, তাকে অগ্রাহ্য করা যায় না দাদু ভাই। কেন বলছো সব কথা এখন ঠাম্মা? এখন আর এসব কথা বলে কি লাভ? লাভ ক্ষতির কথা নয়, কিন্তু তুই মন খারাপ করে থাকলে আমাদেরও কি ভালো লাগবে দাদু ভাই? কেন কেন এমন মন মরা হয়ে আছিস? তুই কি তোর বাবাকে দেখিসনি? তোর বাবা তোর বড় মাকে প্রাণ দিয়ে ভালোবাসতো, এখনো বাসে, কিন্তু সে তো বাধ্য হলো রাজ পরিবারের ঐতিহ্য আর বংশ রক্ষার জন্য তোর মাকে বিয়ে করতে, কর্তব্য পালন করতে। মেঘমালার বুক ফেটে গেছে, কিন্তু মুখ ফোটেনি। কোন মেয়ে চায় যে তার ঘরে সতীন আসুক? তবু রাজ পরিবারের কথা ভেবে সে একটি বারের জন্যও আপত্তি জানায়নি। আর তোর বাবা, কষ্ট তারও হয়েছিল, কিন্তু তার সমস্ত খারাপ লাগাকে সরিয়ে রেখে শুধু কর্তব্য পালনের জন্য সে বিয়ে করেছিল তোর মাকে। সেই বাবার ছেলে হয়ে পারবি না দাদু ভাই? পারবি না কর্তব্য পালন করতে, সাগরিকাকে মেনে নিতে? এই রাজ্যের স্বার্থে তুই নিজের এইটুকু স্বার্থ ত্যাগ করতে পারবি না দাদু ভাই? বল, পারবি না? সত্যি তো, বাবা তো দুই মায়ের প্রতি সমানভাবে কর্তব্য পালন করছেন।
জীবন ধারণের জন্য তার যা যা প্রয়োজন তার থেকে অনেক বেশি আমি তাকে দিয়ে এসেছি। তাকে আমি এক থলি মোহর দিয়ে এসেছি। নক্ষত্রগড়ের দান সে গ্রহণ করেছে। তুমি চিন্তা করো না কুমার, সে তোমাকে ভুলে যাবে। দেখো, আমি এখনো মানতে পারিনি সুধা আমায় ভুলে গেছে। আর সে যদি ভুলেও যায়, আমি তো তাকে ভুলিনি। কি ভাবছিস বল, আমার মুখ চেয়ে তুই একবার বল। পারবো পারবো ঠাম্মা, তুমি চিন্তা করো না ঠাম্মা। কর্তব্য পালনের কোনো ত্রুটি রাখবে না তোমার দাদু ভাই, কোনো ত্রুটি রাখবে না। এই তো নক্ষত্রগণের যোগ্য যুবরাজের মতো কথা। ওই দেখি দেখি দেখি, এই যে গায়ে হলুদের হলুদ এসে গেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে এই উৎসব আনন্দ এই সব পরিণত হবে চরম শোকে। নক্ষত্রগড় শাসন করবে মহারানী সাগরিকা, আর তার সামনে নতজানু হয়ে থাকবে গোটা নক্ষত্রগড়। ওকে তুমি ভালো রেখো ঠাকুর, সুস্থ রেখো, কখনো যেন কোনো বিপদ ওকে ছুঁতে না পারে। আর ও যেন আমাকে ভুলে যেতে পারে।